हेलो स्टूडेंट्स, हाउ आर यू ऑल? आई होप यू आर फाइन। नाउ आई वांट टू डिस्कस मेंटल हेल्थ प्रॉब्लम्स। ओके, सो बिफोर गोइंग टू स्टार्ट, लिटिल इन्फॉर्मेशन दैट दोज हू आर वॉचिंग दिस वीडियो, प्लीज राइट द नेम इन योर कमेंट बॉक्स। कमेंट बॉक्स इज देयर, सो दैट्स व्हाई यू कैन राइट योर नेम इन द कमेंट बॉक्स। क्लियर नॉट क्लियर एवरीवन? एंड अनदर थिंग दैट यू शुड गेट रेडी विद योर कॉपीज बिकॉज you should try at first. Okay, after that you will see the solution, and since it is mental math, so that's why you should solve in mentally. Clear? You should try yourself. Clear or not everyone? Clear? Okay. And those who are sending their work, that is okay, but those who are not sending their work, that is great loss for you only. I won't say anything, but just little information that if you don't want, that is okay. Clear or not everyone? Clear? So that's all. Now let's start, and you should read the question thoroughly because answer already given in the question, so that's why you should try to understand what is the meaning of the question, given question. Clear everyone? Okay, so now see, today we'll discuss what? Exercise 28. Okay, so first question, what? Just see, read the question everyone. Question number 1 is telling write fraction for 0.056. write fraction for 0.056. so 0.056, this is what? 0.056, this is what? This is decimal, no? So that's why we convert into fraction. How we convert it? We know that we will remove the point. So this is the question, 0.06. okay, now remove the point. How we convert? See, here 0.00 means 0.056 is there, no? At first write that one, 0056. okay, clear? Now we remove this point, remove it. After point, how many digits are here? 3 digits. 056, 3 digits, no? So that's why 1, after that 3 zeros. Clear everyone? At first we will write what? That how many digits are there, total how many digits? 0056, write it. Okay, write it. After that we will remove the point. So after removing the point, we are getting what? 1, after point here 3 digits, so that's why 3 zeros will come. Clear? Now see this zero, no, left hand side this zero no value, this zero no value, so that's why what will come? 56 by 1000 will come. Clear or not? Clear? Now we can cancel it also, we can cancel also. So how we can cancel this one? Check it. 56 divisible by 2, otherwise 4 also we can divide it, by 4 also you can divide it. Okay, now do by 2. So if we divide 56 by 2, what will come? 2 2 is 4, 1 6 16, 2 8 is 16. Okay, 1000, if we cancel it, what? 2 5 is 10, 2 5 is 10, and after that 2 zeros, 500. Okay, after that also again we can cancel also. See, 28 also divisible by 2, 500 also divisible by 2, so that's why 28 divisible by 2 means what will get here? 14, because 14 to 8, 28. Clear or not? 14 to 8, 28, otherwise you can do the division also, no problem. That one, 28 divided by 2 you get what? 14. Clear? Or 500 divided by 2, we'll get what? 2 to 4, 1 0 10, 2 5 0 10, and 0. Okay, clear? Clear or not? Okay, now see, in numerator 14 and denominator 50. Numerator koto ache 14 and denominator 15. The numerator, if we divide by 2, what will come? 7 will come or not? 7 will come, because 2 7 is 14, and here 50, that's 250. This one also we can cancel it. If we cancel by 2, what will come? 2 1 is 2, 2 2 is 4, and 2 5 is 10. That means 7 by 125 will come, and after that no cancellation,
cancel not possible, that's why 7/125, that is the answer. Okay, 7/25, that is the answer. Okay, so here answer will be what? 7/125. That 56/1000 was there, no? After removing the point, we got what? 56/1000. This one also we can write. I am writing out 56/1000. 56/1000, we can write it also. Okay, I am writing out. So, we are doing here what? Cancellation means lowest term. I am writing out. What is the fraction? Fraction টাকে আমরা কি করলাম 56/1000 ছিল সেটাকে কি করলাম ছোট করে 7/125 উই আর গেটিং দ্যাট ইজ দ্য লোয়েস্ট টার্ম তো সব সময় আমরা চেষ্টা করব কি ওকে লোয়েস্ট টার্মে কনভার্ট করে নেওয়ার ক্লিয়ার দ্যাট ইজ বেটার ক্লিয়ার एवरीवन अदरवाइज सपोज ইফ ইউ রাইট দ্যাট 56/1000 দ্যাট ওয়ান অলসো নো রং ওকে দ্যাট ইজ নট রং দ্যাট ওয়ান ক্লিয়ার দ্যাট অলসো উইল বি রাইট ক্লিয়ার ওকে After that, next question. I hope this one understood everyone. Question number one. Question number two. See, read the question everyone. What is the given data? Question number two is telling subtract the sum of this one and this one 15,388 and 2,258 from 44,350. বলেছে সাবট্রাক্ট করতে বলেছে মাইনাস করতে হবে কোনটা থেকে কোনটা মাইনাস করব দ্য সাম অফ কার কার সাম বার করতে বলেছে এই 15,388 আর 2,258 এর সঙ্গে কী করতে এর সাম বার করে নিতে বলেছে আগে এর দুটোর কী করবো আমরা অ্যাডিশান করে নেব অ্যাডিশান করার পরে যেটা আমরা পাবো যে নাম্বারটা পাবো দ্যাট নাম্বার উইল বি সাবট্রাক্টেড ফ্রম দ্যাট 44,350 ওই নাম্বারটা পাওয়ার পরে এই যে 44,350 থেকে কী করতে হবে মাইনাস করতে হবে ওয়াই বিকজ ইন দ্য কোশ্চেন গিভেন হোয়াট কোশ্চেনে দেখো বলা হয়েছে ফ্রম কোনটা থেকে মাইনাস করতে বলেছে দ্যাট 44,350 থেকে আমাদের কী করতে বলেছে মাইনাস করতে বলেছে কত মাইনাস করব এই দুটোকে অ্যাড করলে যেটা হবে সেই নাম্বারটা আমরা মাইনাস করব ক্লিয়ার নট সো নাও হোয়াট টু ডু নাও উইল ডু অ্যাট ফার্স্ট অ্যাডিশন উই ডু হোয়াট অ্যাডিশন 15,388 and 2,258 okay we will do what addition clear do addition everyone do normal that this one normal addition everyone you can do it and same answer means after addition that what is the sum that one just inform me okay see 8 plus 8 16 one carry 8 plus 5 13 13 plus 1 14 4 1 carry clear or not clear okay 3 plus 2 5 5 plus 1 6 and here 5 plus 2 7 and here 1 clear so again see I am telling just 8 plus 8 16 6 1 carry 8 plus 5 13 13 plus 1 14 4 1 carry 3 plus 2 5 plus 1 6 okay 6 5 plus 2 7 and here 1 that means 17,646 that is the sum add করে তাহলে আমরা কি পাচ্ছি we are getting 17,646 এবার কোথা থেকে মাইনাস করব 44,350 মাইনাস 17,646 we'll do what subtract আমরা সাবট্রাক্ট করে দেবো ক্লিয়ার নট ওকে নাও ডু সাবট্রাকশন অলসো ইউ নো দ্যাট দ্যাট ওয়ান ডু এভরিওয়ান ট্রাই আফটার দ্যাট আই উইল ডু ইট এভরিওয়ান ট্রাই ইট এভরিওয়ান ডুইং অর নট সাবট্রাকশন ওকে সি হিয়ার 0 - 6 নট পসিবল সো উই বরো 1 ফ্রম 5 That means here will be what? 10. This one will be 10. 10 minus 6. 4. Okay. Here 4. This one will be 4. So 4 minus 4. 0. Next 3 minus 6 not possible. 3 minus 6. Not possible. That means 13. 13 minus 6. 7. Okay.
now here four this is four or what? Because already we have borrowed, no, already we have taken one, so that's why that only be what, three. Understood? Because here three, so that's why 3 minus 6 not possible, that's why we borrowed 1 from 4, that one, that's why we get what? We get here 13, 13 minus 6, 7, and this one will be what? 3. 3 minus 7 also not possible, that's why same way we borrow 1 from 4 again, that one will be 13, 13 minus 7, again 6, okay? And this one will be what? 3, 3 minus 1, 2. That means 26,704. Clear? Again see that that subtraction, again I am telling here 0 minus 6 not possible, 0 minus 6 not possible, so that means 10 minus 6 4, here was there what, 5, that one will be what, 4, so 4 minus 4 0. Okay, after that 3 minus 6 not possible, we borrow 1, 13 minus 6 7, so this one will be what, 3. 3 minus 7 not possible, we borrow 1 again, 13, 13 minus 7 6, and here 3 minus 1, 2, that means 26,704, that is the answer, okay, 26,704, that is the answer, clear or not everyone, clear? We are doing at first addition, 15,388 and 2,258, after adding, we are doing what, subtracting, because according to the question, কি করতে বলেছে আমাদের সাবট্রাক্ট করতে বলেছিল, সাম করতে তাদের কি করতে হবে, সাবট্রাক্ট করে দিতে হবে, বড় নাম্বারটা থেকে আমাদের সাবট্রাক্ট করে দিতে হবে, তো আমরা সাবট্রাক্ট করলাম, ওকে ওকে, আই হোপ আন্ডারস্টুড এভরিওয়ান। কোশ্চেন নাম্বার থ্রি সি, কোশ্চেন নাম্বার থ্রি, কোশ্চেন নাম্বার থ্রি ইজ টেলিং 205 প্লাস 205 মাইনাস 205, 200 প্লাস 205, ওকে, সো সেম কোশ্চেন হিয়ার, দ্য সেম রুল, বদমাস রুল, উই নো দ্যাট according to the Bodmas rule, whose function will be the first, bracket, bracket will be the first, clear, and here also given a bracket, এখানে আমাদের কি দেওয়া আছে, bracket আগে আছে, তাহলে bracket এর কাজটা আমরা কি করব, sorry, here 205 plus 205 in bracket minus 205, okay, this is the question, so what to do, we will do at first what, function of bracket, bracket এর কাজটা আমরা করে নেব, ব্যাকেটের কাজ আগে করা মানে ব্যাকেটের ভেতরে যেগুলো আছে সেগুলোকে আমরা কি করবো, ক্যালকুলেট করে নেবো আমরা, ওকে, সো 205 প্লাস 205 হোয়াট টু ডু, উইল ডু অ্যাডিশন, তাহলে অ্যাড ডু অ্যাডিশন এভরি ওয়ান, 205 প্লাস 205 হোয়াট উই গেট, হোয়াট উই গেট সে 5 প্লাস 5 0 মিনস 10, 0 1 ক্যারি, ওকে, হেয়ার 1 অ্যান্ড হেয়ার 4, 2 প্লাস 2 4 মিনস 410, উই আর গেটিং 410, ওকে, আফটার দ্যাট মাইনাস 205, আফটার দ্যাট মাইনাস 205, তাহলে আবার কী করবো, 205 কী করবো আমরা মাইনাস করে দেবো, 410 থেকে কী করবো, উইল সাবট্রাক 205, ওকে, 410 মাইনাস 205 উইল গেট দ্য আনসার, সো ডু সাবস্ট্রাকশন, ডু এভরিওয়ান ডু ইট, 0 মাইনাস 5 নট পসিবল, সো দ্যাট মিনস উই বড়ো 1, উই বড়ো 1, ক্লিয়ার না, দ্যাট মিনস 10, 10 মাইনাস 5, 5, অ্যান্ড হেয়ার 0, 0 মাইনাস 0, 9, ক্লিয়ার, 0 মাইনাস 0 হোয়াট, 9, 0, হেয়ার 1 ওয়াজ দেয়ার, নো, সি এগেন আই এম টেলিং হেয়ার 410 মাইনাস 205, 0 মাইনাস 5 নট পসিবল, দ্যাটস ওয়াই হেয়ার 10, অ্যান্ড দিস ওয়ান উইল বি হোয়াট, দিস ওয়ান উইল বি হোয়াট, 0 হেয়ার, দিস ওয়ান উইল বি 0, সো 10 মাইনাস 5 হোয়াট, 5, and here 0 minus 0, 0, and 4 minus 2, 2, that means 205, 205 is coming, so here answer will be 205, clear, and you know that the subtraction, you should do it, you should try it, so here answer will be what, 205, clear, clear or not, okay, now question number 4, see the question, read the question everyone, what is the question number 4 is telling, what is the cost of 5 story, what is the cost of 5 story books at the rate of rupees 6.50 is, what is the meaning of the question, what is the cost of 5 story books at the rate of rupees 6.50 is, mane mane bolche je
পাঁচটা স্টোরি বই দাম কত হবে, গল্প বইয়ের দাম কত হবে, প্রত্যেকটা কত করে বলেছে বা একটা একটা করে কত করে দাম বলেছে? 6.50 রুপিস, 6.50 মানে কি 6 টাকা 50 পয়সা, 6 রুপিস 50 পয়সা, ক্লিয়ার? একটা বইয়ের দাম যদি 6 রুপিস 50 পয়সা হয় তাহলে পাঁচটা বইয়ের দাম কত হবে? দ্যাট ইজ দ্য মিনিং অফ দ্য কোয়েশ্চেন, ক্লিয়ার? সো হোয়াট টু ডু, একটা বইয়ের দাম যদি 6 রুপিস 50 পয়সা হয় তাহলে দুটো বইয়ের দাম কী হবে? হোয়াট টু ডু, 6.50 × 2, 2 দিয়ে মাল্টিপ্লাই করবো, তিনটে বইয়ের দাম কী হবে? সি আই এম জাস্ট রাইটিং হিয়ার, ওকে, দ্য কস্ট অফ ওয়ান বুক ইকুয়াল টু কি, হোয়াট? ওয়ান বুক ইকুয়াল টু 6.50, সো টু বুকস ইকুয়াল টু 6.50 × 2, 3 বুকস ইকুয়াল টু 6.50 × 3, লাইক দ্যাট, ক্লিয়ার আর নট? ক্লিয়ার? হিয়ার রুপিস সাইন উইল কাম, রুপিস সাইন উইল কাম হিয়ার, ওকে, অ্যান্ড হিয়ার আই এম রাইটিং হিয়ার কস্ট, কস্ট অফ ওয়ান বুক ইকুয়াল টু রুপিস 6.50, ইন সেকেন্ড লাইন অলসো কস্ট অফ টু বুকস ইকুয়াল রুপিস 6.50 × 2, দিস ওয়ান ফর জাস্ট ইউর আন্ডারস্ট্যান্ডিং, দ্যাটস ওয়াই আই এম এক্সপ্লেনিং দিস ওয়ান, ওকে? নেক্সট, সিক্স পয়েন্ট কস্ট অফ থ্রি বুকস, দ্যাট মিন্স 6.50 × 3, ক্লিয়ার আর নট? মিন্স উই আর ডুইং মাল্টিপ্লিকেশন, কারণ বইয়ের সংখ্যা তো বাড়ছে, বইয়ের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে কী হবে, দামটাও বেড়ে যাবে, আর দাম বাড়লে কী করবো? হোয়াট টু ডু? উইল ডু দ্য মাল্টিপ্লিকেশন, ক্লিয়ার? সো হেয়ার ইজ টেলিং ফাইভ বুকস, দ্যাট মিন্স হোয়াট উইল কাম? রুপিস 6.50 × 5, 6.50 সঙ্গে কী করবো? 5 আমরা মাল্টিপ্লাই করবো, ক্লিয়ার? ক্লিয়ার আর নট? সো নাও ডু মাল্টিপ্লিকেশন এভরি ওয়ান, ডু মাল্টিপ্লিকেশন, 6.50 × 5, সি এভরি ওয়ান রাইট হিয়ার, 5 × 0 হোয়াট? 5 × 0, 5 × 0, 0, ওকে? নেক্সট, 5 × 5 = 25, 5, টু ক্যারি, নেক্সট, 5 × 6 = 30, 30 × 2 = 32, ক্লিয়ার আর নট? ক্লিয়ার? সো 5 × 0 = 0, 5 × 5 = 25, 5, টু ক্যারি, 5 × 6 = 30, 30 + 2 = 32, দ্যাট মিন্স 3 × 5 = 0 ইজ কামিং, ওকে? নাও উইল ব্রিং দ্য পয়েন্ট, আই টোল্ড ইউ বিফোর, নো, উই শুড ফলো দ্য কোয়েশ্চেন, গিভেন কোয়েশ্চেন, আফটার পয়েন্ট, হাউ মেনি ডিজিটস আর দিয়ার? 2 ডিজিটস, 5 and 0, 2 ডিজিটস, দ্যাটস ওয়াই ফ্রম রাইট হ্যান্ড সাইড আফটার 2 ডিজিটস পয়েন্ট উইল কাম, দ্যাট মিন্স পয়েন্ট উইল কাম হেয়ার, হেয়ার অনলি, আফটার 2 ডিজিটস, ফ্রম রাইট হ্যান্ড সাইড উই আর গোয়িং টু লেফট হ্যান্ড সাইড, সো আফটার 2 ডিজিটস দ্যাট পয়েন্ট উইল কাম, দ্যাট মিন্স হোয়াট উইল কাম হিয়ার? আনসার উইল বি 32.50, ক্লিয়ার? সো হিয়ার আনসার রুপিস 32.50, ক্লিয়ার এভরি ওয়ান? ক্লিয়ার আর নট? দিস টাইপ অফ প্রবলেম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ওকে? ক্লিয়ার আর নট? ওকে, ইউ শুড প্র্যাকটিস ইট, সো হিয়ার আনসার রুপিস 32.50, দিস ইজ দ্য আনসার, ওকে? ওকে, আন্ডারস্টুড এভরি ওয়ান? নাও কোশ্চেন নাম্বার 5, সি দ্য কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ ইজ টেলিং 606 ড্যাশ 6 ইকুয়াল টু 101, দিস টাইপ অফ প্রবলেম উই ডিড বিফোর, 606 হেয়ার ড্যাশ মিন্স পুট প্রপার সাইন, হেয়ার ইজ টেলিং হোয়াট? পুট প্রপার সাইন, আমাদেরকে প্রপার সাইন পুট করতে হবে, নেক্সট, 6 ইজ দেয়ার, সো আফটার দ্যাট উইল গেট হোয়াট? 101, 600 সঙ্গে 6 কি রিলেশন করলে 101 হবে, সো ফর দিস পারপাস অনলি লেস দেন গ্রেটার দেন ওন কাম, ক্লিয়ার? এখানে তো লেস দেন গ্রেটার দেন হবে না, এখানে কী করতে হবে, বেসিক্যালি আমাদেরকে কী করতে হবে, আইদার অ্যাডিশন সাইন অর মাল্টিপ্লিকেশন, ডিভিশন অর সাবস্ট্রাকশন সাইন উইল কাম, ক্লিয়ার? ক্লিয়ার আর নট? ক্লিয়ার? 4 সাইন উইল কাম, মেবি, কী কী সাইন আসতে পারে? প্লাস, মাইনাস, মাল্টিপ্লিকেশন অ্যান্ড ডিভিশন, 4 সাইন্স উইল কাম, যে 606 সঙ্গে কী, 6 কী রিলেশন করলে 101 হবে, ক্লিয়ার? নাও সি, ফলো দ্য কোয়েশ্চেন, ইট ইজ হোয়াট, দ্য আনসার ইজ হোয়াট? ইনক্রিজিং অর ডিক্রিজিং? ডিক্রিজিং না ইনক্রিজিং? কমছে না বাড়ছে?
মানে সংখ্যাটা কমে গেছে না বেড়ে গেছে? বড় নাম্বার ছিল, বড় থেকে কি হয়েছে? 606 কি বড় নাম্বার? তো দ্যাট ইজ বিগ নাম্বার। 606 হোয়াট নাম্বার? বিগ নাম্বার। তাহলে 606 থেকে কত হয়েছে? 101 হয়েছে, 101 হয়েছে। দ্যাট মিনস হোয়াট? কমেছে। আর কমে যাওয়া মানে কি, ইনক্রিজিং না ডিক্রিজিং? ডিক্রিজিং। ক্লিয়ার নট? ডিক্রিজিং মিনস উই নো দ্যাট হোয়াট, ফ্রম বিগ টু স্মল, বড় নাম্বার থেকে কি হবে, ছোটো নাম্বার আসবে। তাহলে এখানে কি হয়েছে, বড় থেকে ছোটো এসছে। তাহলে বড় থেকে ছোটো কী কারণে আসতে পারে? মানে ছোটো নাম্বার পাচ্ছি, উই আর গেটিং হোয়াট, স্মল নাম্বার। তাহলে স্মল নাম্বার কী কী কারণে আসতে পারে? অ্যাডিশান? নো, অ্যাডিশান করলে তো বাড়ে, ইনক্রিজ হয়, ইনক্রিজ হয়। সো দ্যাট মিনস দিস ওয়ান ক্যান্সেল, অ্যাডিশান ক্যান্সেল। মাল্টিপ্লিকেশান অলসো ইনক্রিজ হয়, মাল্টিপ্লিকেশানও কী হয়, ইনক্রিজ হয়। তাহলে দিস ওয়ান অলসো ক্যান্সেল। ক্লিয়ার? সো দ্যাট মিনস যেহেতু কমেছে, সেখানে কী হবে, অ্যাডিশানও আসবে না, মাল্টিপ্লিকেশানও আসবে না। সো আইদার হোয়াট, মাইনাস, আদারওয়াইজ ডিভিশন। ক্লিয়ার? ক্লিয়ার নট? সো দেখো এবারে কতটা কমেছে, অনেকটাই কমে গেছে। সো ইফ উই ডু দ্য সাবস্ট্রাকশান, 606 মাইনাস 6, হোয়াট উইল কাম? দ্যাট 101 উইল কাম? নো, নট পসিবল। সি, 6 মাইনাস 6 হোয়াট? 6 মাইনাস 6 জিরো, হেয়ার জিরো অ্যান্ড হেয়ার 6, 600 উইল কাম। ইফ উই ডু দ্য সাবস্ট্রাকশান, 600 উইল কাম, দ্যাট মিনস মাইনাস অলসো নট পসিবল। ক্লিয়ার আর নট? ক্লিয়ার? সো দ্যাট মিনস দ্য ডিভিশন উইল কাম, দ্যাট মিনস ডিভিশন উইল কাম। সো হাউ উইল কাম দিস ওয়ান, জাস্ট উইল চেক ইট। ওকে, সো 606 হেয়ার, দিস ইজ দ্য কোয়েশ্চন, 606 ডিভাইডেড বাই 6, উইল ডু দ্য ডিভিশন। সিক্স, সিক্স ওয়ান জাস সিক্স, সিক্স ওয়ান জাস সিক্স জিরো, সো উইল পুট ইট হিয়ার, জিরো ওয়ান জিরো। ওকে, নেক্সট সিক্স, সো হেয়ার সিক্স ওয়ান জা সিক্স, সো ইট ইজ কামিং হোয়াট, 101 অর নট? 101 কামিং। সো দ্যাট মিনস উই ডু হোয়াট, উইল ডু ডিভিশন। কনসেপ্ট ক্লিয়ার এভরি ওয়ান? উইল ডু হোয়াট, ডিভিশন। ক্লিয়ার? ক্লিয়ার নট? ক্লিয়ার? আন্ডারস্টুড এভরি ওয়ান? ওকে, আই হ্যাভ আন্ডারস্টুড, অ্যান্ড ইভেন এ ডাউট দিস কোয়েশ্চেন নো, ইউ ইনফর্ম মি এগেন, আই উইল এক্সপ্লেন। ক্লিয়ার এভরি ওয়ান? ওকে, নাও কোয়েশ্চেন নাম্বার সিক্স, সি কোয়েশ্চেন নাম্বার সিক্স। কোয়েশ্চেন নাম্বার সিক্স ইজ টেলিং, টু বাই ফাইভ প্লাস থ্রি বাই টেন, টু বাই ফাইভ প্লাস থ্রি বাই টেন ইকুয়াল টু ড্যাশ, টু বাই ফাইভ প্লাস থ্রি বাই টেন ইকুয়াল টু ড্যাশ। ওকে, সো টু বাই ফাইভ, আই এম রাইটিং দ্য কোয়েশ্চেন। দিস টাইপ অফ প্রবলেম ইউ ক্যান ডু ইট, আদারওয়াইজ ট্রাই এট ফার্স্ট, আদারওয়াইজ আই উইল এক্সপ্লেন ইট। ওকে, টু বাই ফাইভ প্লাস থ্রি বাই টেন ইকুয়াল টু ড্যাশ। ওকে, দিস ইজ দ্য কোয়েশ্চেন। ক্লিয়ার? ফ্র্যাকশন, নর্মাল অ্যাডিশন উই নো দ্যাট, বাট দিস ইজ হোয়াট, ফ্র্যাকশন নো, ফ্র্যাকশন অ্যাডিশন করতে বলেছে এখানে। আমরা নর্মাল অ্যাডিশন আমরা করে নিতে পারতাম, কিন্তু ফ্র্যাকশন অ্যাডিশন মানে লিটল বিট প্রবলেম ইজ দেয়ার, বাট হেয়ার ওয়ান প্রবলেম, প্রবলেম হোয়ার দ্য ডিনোমিনেটার আর নট সেম, উই নো দ্যাট নিউমারেটার ডিনোমিনেটার, উই নো দ্যাট। সো হুইচ অর নিউমারেটার, হুইচ অর নিউমারেটার হেয়ার? টু, টু ইজ দ্য নিউমারেটার, দিস ইজ নিউমারেটার অ্যান্ড ফাইভ ডিনোমিনেটার, হেয়ার থ্রি নিউমারেটার, টেন ডিনোমিনেটার। ক্লিয়ার? বাট সি, হেয়ার ডিনোমিনেটার ফাইভ অ্যান্ড হেয়ার ডিনোমিনেটার টেন, নট সেম। ক্লিয়ার নট? দিস ইজ নট ইকুয়াল, ইকুয়াল ডিনোমিনেটার তো নেই, সেম ডিনোমিনেটার নেই। তাহলে আমাদের কী করতে হবে, টার্গেট হচ্ছে যে সেম ডিনোমিনেটার করতে হবে। ওকে, উইল ডু হোয়াট, সেম ডিনোমিনেটার। ক্লিয়ার? সো নাও হাউ টু ডু দ্য সেম ডিনোমিনেটার, হাউ উই গেট দ্য সেম ডিনোমিনেটার? সি, হেয়ার টেন নো অ্যান্ড হেয়ার ফাইভ, সো ইফ উই মাল্টিপ্লাই বাই টু উইথ ফাইভ, ইফ উই মাল্টিপ্লাই উইথ ফাইভ বাই টু, সো উই গেট হোয়াট, টেন অর নট? ফাইভের সঙ্গে যদি আমরা টু মাল্টিপ্লাই করে দিই তাহলে কী আসবে, ফাইভের সঙ্গে যদি আমরা টু মাল্টিপ্লাই করি তাহলে টেন আসবে না, দিস ডিনোমিনেটার উইল কাম। আওয়ার টার্গেট হোয়াট, দ্য সেম ডিনোমিনেটার, মানে টেন নিয়ে আসবে আমাদের ডিনোমিনেটারটাকে। হেয়ার ডিনোমিনেটার টেন, দ্যাট ইজ ওকে, বাট হেয়ার ডিনোমিনেটার ফাইভ, সো দ্যাটস ওয়াই উই উইল ব্রিং হেয়ার টেন অলসো, আমরা এখানেও কী করবো, টেন নিয়ে আসবো। সো হাউ উইল ব্রিং ইট, বাই মাল্টিপ্লিকেশান। কত দিয়ে মাল্টিপ্লাই করবো, টু দিয়ে মাল্টিপ্লাই করবো, বিকজ ফাইভ টু ইজ আর টেন। ক্লিয়ার? অ্যান্ড ইফ উই মাল্টিপ্লাই ইন ডিনোমিনেটার টু, নিউমারেটার অলসো উইল টু। ক্লিয়ার আর নট? নিউমারেটার যদি আমরা, ডিনোমিনেটার যদি আমরা টুতে মাল্টিপ্লাই করি, সেম প্রসেস নিউমারেটারও কী করবো, আমরা টু দিয়ে মাল্টিপ্লাই করবো। ক্লিয়ার? ক্লিয়ার আর নট? সো হেয়ার অলসো উইল বি হোয়াট, টু ইন্টু টু। ক্লিয়ার? ক্লিয়ার? সো দ্যাট মিনস ইট ইজ কামিং হোয়াট, টু টু জে ফোর অ্যান্ড হেয়ার টেন। ক্লিয়ার আর নট এভরিওয়ান? ক্লিয়ার? ক্লিয়ার? অ্যান্ড দ্য সেকেন্ড অপশান ওয়াজ দ্য সেকেন্ড ফ্যাকশন হোয়াট, থ্রি বাই টেন, দিস ইজ হোয়াট গিভেন কোয়েশ্চেন, কোয়েশ্চেনে ছিল আমাদের। নাও সি দ্য ডিনোমিনেটার আর সেম নো, টেন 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 টেন। ক্লিয়ার নট? টেন টেন। ক্লিয়ার? ওকে,
So that means we can write this one denominator 10 and in numerator 4 plus 3, 4 plus 3, 7. Clear? 4 plus 3, this is 4 and here 3. Denominator 10 means what? Same denominator. So the same denominator will come in denominator. Okay? And numerator will be addition only, 4 plus 3. That means 7 is coming. So that's why here 7 by 10, that is the answer. Clear? Clear or not everyone? Clear? So that's why here will be what? 7 by 10. Concept clear? Clear or not? Clear? Okay. Now question number 7, see. Question number 7, read the question everyone. 14 liter, L means what? Liter, short form liter L. Okay, short form L. 14 liter equal to dash ml. 14 liter equal to dash ml. ML means what? ML means milliliter. And L means liter. Clear? Then 14 liters on koto milliliter, we find out. And this type of problem we did before also. Liter theke milliliter ki hobe convert korbo, milliliter theke ki hobe liter e convert korbo. This type of problem we did before also. Clear or not? We did. Okay, so now you try this one. Okay, tomra nijera chesta koro. Easy ache, very easy. You are trying or not? You should try it. Okay, you should try it. See, 1 liter equal to, 1 liter equal to, we know that 1000 milliliter. 1 liter equal to 1000 milliliter. 2 liter equal to 2 into 1000 milliliter. Clear? That means 2000 milliliter. 3 liter equal to 3 into 1000 milliliter. That means 3000 milliliter. Clear? Clear or not? Clear? So same way means we are doing what? Multiplication, no? By 1000. That's why here 14 liter equal to 14 into 1000 ml. That means 14,000 ml. Clear? 14 into 1000 means 14 ones are 14. Okay, here 14 ones are 14. And here after that here 30, so 30 will come. So direct multiplication, that is called direct multiplication. And now we are getting what? 14,000 ml. Clear? Clear or not? Clear? Okay. Everyone understood, no? Okay. Now question number 8, see. Question number 8. T or F. T or F means what? True or false. J actor relation they watch, that is true or false. You should check it. I'm gonna check kurvo. Clear? What is the given data? Kiki the watch 12 by 5 and here given 20 by 5. 12 by 5 or 20 by 5 same? Say, is it same? No sir. Why sir? Because denominator here same. Denominator are same 5 5 but numerator are not same. Clear? If denominator are same and numerator are same, that time true will come. So the numerator and numerator dutoi saman hoy. Clear? That time that one will be true, but here denominator only same but numerator not same, so that is false. That is false. Why false? Because numerator are not same. Clear? Okay. Easy or not? Very easy. Now question number 9, read the question everyone and try to do. Question number 9, 5 kilometer 40 meter equal to dash meter. 5 kilometer 40 meter equal to dash meter. Right, you can do it. I think I'm writing here 5 kilometer 40 meter equal to dash meter. This is the question. Clear? Question clear? And this is a problem we did before also. Clear or not? Clear? So 40 meter, this one 40 meter given and here also given meter. That is okay. That is okay. No problem that one. But only we will change what? 5 kilometer. Kilometer to meter. Kilometer to meter. So kilometer to meter means we'll do what? Multiplied by 1000. Clear? Because 1 kilometer equal to 1000 meter. 1000 meter. 1 kilometer equal to 1000 what? 1000 meter. Clear? 2 kilometer equal to same way 2 into 1000 meter, that means
2000 মিটার, 3 কিলোমিটার ইকুয়াল টু 3 ইনটু 1000 মিটার, তার মানে 3000 মিটার, ক্লিয়ার নট? সো 5 ইনটু 1000 মিটার, দ্যাট মিনস 5000 মিটার, ক্লিয়ার? ক্লিয়ার নট? আফটার দ্যাট 40 ইজ দেয়ার, সো 5000 প্লাস 40 উইল ডু অ্যাডিশন, হেয়ার 0405, ওকে, দ্যাট মিনস ইট ইজ কামিং 5040, ইট ইজ কামিং হোয়াট? 5040, ওকে, ক্লিয়ার এভরিওয়ান? 5040 মিটার, 5 কিলোমিটার 40 মিটার ইকুয়াল টু 5040 মিটার, সো দ্যাটস ওয়াই হিয়ার আনসার উইল বি হোয়াট? 5040 মিটার, ক্লিয়ার? ক্লিয়ার অর নট? ক্লিয়ার? ওকে, নাও কোশ্চেন নাম্বার 10 রিড এভরিওয়ান, কোশ্চেন নাম্বার 10, 12 টাইমস 8 অ্যান্ড 3 টাইমস 8, ইম্পর্টেন্ট কোশ্চেন্স, 12 টাইম 8 প্লাস 3 টাইমস 8, ওকে, সো 12 টাইম 8 মিনস হোয়াট? 12 টাইমস 8 মিনস 12 ইনটু 8, ওকে, 12 ইনটু 8, সো উইল ডু হোয়াট? মাল্টিপ্লিকেশন, ডাইরেক্টলি উই ক্যান রাইট 12 8 যে 96, দ্যাট ওয়ান অলসো উই ক্যান রাইট, আদারওয়াইজ নর্মাল মাল্টিপ্লিকেশন উই নো দ্যাট, 8 2 যে 16, 6 1 ক্যারি, 8 1 যে 8 প্লাস 1 9, দ্যাট মিনস 96, ওকে, ক্লিয়ার অর নট? সো 12 টাইমস 8 মিনস হিয়ার 96, ওকে, অ্যান্ড 3 টাইমস 8 মিনস 3 8 যে হোয়াট? 24, ক্লিয়ার অর নট? ক্লিয়ার? সো নাও উইল ডু হোয়াট? অ্যাডিশন, অ্যাকর্ডিং টু দ্য কোশ্চেন উইল ডু হোয়াট? অ্যাডিশন, সো 96 প্লাস 24, সো হিয়ার 6 প্লাস 4 10, 0 1 ক্যারি, 9 প্লাস 2 11, 11 প্লাস 1 12, দ্যাট মিনস 120, দ্যাট ইজ দ্য আনসার, সো হিয়ার আনসার উইল বি হোয়াট? 120, ক্লিয়ার এভরিওয়ান? আন্ডারস্টুড? ইভ এনি ডাউট জাস্ট ইনফর্ম মি, এগেন আই উইল এক্সপ্লেন ইট, হ্যাঁ, হোয়াট এভার ইউর প্রবলেম দ্যাট ওয়ান আই উইল এক্সপ্লেন, ক্লিয়ার? সো ইউ শুড ডু ইট, ইউ শুড ট্রাই ইট, ইউ শুড প্র্যাকটিস ইট অ্যাজ মাচ অ্যাজ পসিবল, অ্যাজ সুন অ্যাজ পসিবল, অ্যান্ড দিস ইজ মেন্টাল ম্যানস, মিনস ইউ শুড প্র্যাকটিস মোর অ্যাজ ওয়েল অ্যাজ ফাস্ট, ওকে, যত তাড়াতাড়ি করবে তত তোমাদেরই ভালো, ক্লিয়ার? ওকে, সো ইউ শুড সাবমিট ইউর হোমওয়ার্ক অ্যান্ড টেক ইউর হোমওয়ার্ক এভরিওয়ান, হোমওয়ার্ক হোয়াট? এক্সারসাইজ 28 অ্যাজ ওয়েল অ্যাজ এক্সারসাইজ 28 অ্যান্ড 29, দিস টু এক্সারসাইজ ইউর হোমওয়ার্ক, 28 অলরেডি ফিনিশড, 29 ইউ শুড ট্রাই, দিস ইজ ইউর হোমওয়ার্ক, ইউ শুড ট্রাই, ওকে, অ্যান্ড ইভেন ডাউট জাস্ট ইনফর্ম টু দ্য টিচার্স, আদার সাবজেক্ট অলসো, ক্লিয়ার? অ্যান্ড হোমওয়ার্ক শুড বি সাবমিটেড এভরিওয়ান, হোমওয়ার্ক শুড বি সাবমিটেড, অনলি ফিউ স্টুডেন্টস আর সেন্ডিং দেয়ার ওয়ার্ক, আই ক্যান আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ দ্য রিজন, ইফ ইউ ডোন্ট ওয়ান্ট স্টাডি লিভ দ্য স্টাডি, নো নিড, স্টাডি নো নিড, ওকে, সো ইউ শুড সাবমিট দ্য হোমওয়ার্ক অ্যান্ড টিচার্স উইল চেক ইউর ওয়ার্ক, ওকে, সো টেক কেয়ার অফ ইউর সেলফ।